আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, নওগাঁর মান্দা উপজেলায় কুসুম্বা মসজিদ, যেটা বাংলাদেশের 5 টাকার নোটের মধ্যে যে মসজিদের ছবিটা দেওয়া আছে, সেই মসজিদের সামনে আমরা গিয়েছিলাম। সেখানে একটা বিশাল দিঘি রয়েছে। এটা আপনি চাইলে রাজশাহী থেকেও যেতে পারেন, কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেতে পারেন। এই নওগাঁর মান্দা উপজেলায় কুসুম্বা মসজিদ। আপনি কুসুম্বা মসজিদ বা নওগাঁর মান্দাতে নেমে তারপর যে কাউকে বললে হবে কুসুম্বা মসজিদ যাব কীভাবে, তারাই আপনাকে নিয়ে যাবে, অটো, সিএনজি, যে কোনোভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।